একটি দোয়া 3 বার পড়ুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার হাত ধরে আল্লাহর জান্নাতে আপনাকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি দোয়া সকালে কেউ যদি 3 বার পড়ে আর বিকালে কেউ যদি 3 বার পড়ে, আমি রাসূলুল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে তার হাত ধরে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাব। একটি দোয়া এত গুরুত্বপূর্ণ, এত ফজিলত, আপনি কল্পনা করতে পারবেন না। দোয়াটি কি? দোয়াটি হলো, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও রাসূলা।